বন্ধুরা, আজকে আমার ছোট ভাই মাঠে যায় আর মাঠে গিয়ে কোদাল দিয়ে খুঁড়তে থাকে। তখনই হঠাৎ সে মাটির ভিতর থেকে একটি বক্স পায়। তো এরপর যখন বক্স খোলে তখন বক্সের ভিতর থেকে অনেকগুলো টাকা পায়। তাই সে নাচতে নাচতে সেখান থেকে চলে যায়। তো এটা দেখে আমিও সেখানে চলে যাই আর কোদাল দিয়ে মাটি খুঁড়তে থাকি। তখনই হঠাৎ আমিও একটি বক্স পাই। তো এই বক্সের ভিতরে কি আছে তা দেখার আগে আপনি যদি এই ছবিটাকে সুন্দর মনে করেন তাহলে ভিডিওটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং 5+5 কত হয় তা কমেন্টে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, এরপর যখন বক্স খুলি তখন বক্সের ভিতর থেকে কিছু বেলুন, একটি খেলনা গাড়ি, একটি মোবাইল, একটি আংটি, একটি লাইট ও একটি সোনার কয়েন পাই।